গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির তৈরি শুকনো কাশি সিরাপগুলোর মধ্যে অন্যতম একটা হলো অ্যাসকোরিল ডি প্লাস, যেটা সুগার ফ্রি কফ সিরাপ। কাশি বিভিন্ন রকম হয়ে থাকে, তার মধ্যে এই সিরাপটা কাজ করবে ড্রাই কফ বা নন প্রোডাক্টিভ কফের জন্য, অর্থাৎ যে কাশিগুলোর সঙ্গে মিউকাস বের হয় না, শুকনো কাশি হয়। কাশি আবার এমনও হয় যে গলা খুসখুস ভাবটা প্রচণ্ড হয় এবং অনবরত কাশি হয়েই থাকে। তো সেই সমস্ত কাশিগুলোকে ট্রিট করার জন্য আজকের এই সিরাপটা যে রয়েছে অ্যাসকোরিল ডি প্লাস, এর সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন এবং প্রথমবার হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কাশির সিরাপটার মধ্যে যে প্রধান ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিই। মনে রাখবেন, প্রতি 5 ml কফ সিরাপটার মধ্যে ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড থাকে 10 মিলিগ্রাম, ফিনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড থাকে 5 মিলিগ্রাম, ক্লোরফেনিরামাইন ম্যালিট থাকে 2 মিলিগ্রাম এবং পরিমাণ অনুযায়ী ফ্লেভার বেস থাকে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো শুকনো কাশি অর্থাৎ নন প্রোডাক্টিভ কফ, যেখানে মিউকাস থাকবে না, সেটার উপরে কাজ করবে। এছাড়া আরও অন্যান্য কার্য রয়েছে, যেরকম অ্যালার্জিক যে সিমটমসগুলো রয়েছে, যেরকম নাক দিয়ে জল পড়া, চোখ দিয়ে জল পড়া, গলার মধ্যে খুসখুস ভাব, সেক্ষেত্রেও কাজ করে। এছাড়া অনেকের কি হয়, নাকটা জাম হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সিরাপটা কিছুটা কাজ করে। এরপর আমরা জেনে নেব এই অ্যাসকোরিল ডি প্লাস কফ সিরাপটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো কীভাবে কাজ করে। সহজভাবে আপনাদের ইনফরমেশন দেব। প্রথম ইনগ্রিডিয়েন্টস যে রয়েছে ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড, এটা কি করবে, এটাকে বলা হয় কফ সাপ্রেসেন্ট এজেন্ট, যে কিনা কী করবে, কফটাকে রিলিফ করবে। কিভাবে? আমাদের ব্রেনের মধ্যে যে অ্যাক্টিভিটিটা পৌঁছাচ্ছে, যার কারণে আমরা কফ যে অনবরত হচ্ছে সেটাকে কমিয়ে দেবে। এরপর এর মধ্যে রয়েছে ফিনাইলএফ্রিন, এটাকে বলা হয় ডিকনজেস্টেন্ট এজেন্ট, যেটা কী করবে, আমাদের যে নাকের মধ্যে যে স্মল ব্লাড ভেসেলসগুলো রয়েছে সেগুলোকে ন্যারো করে দেবে, সংকীর্ণ করে দেবে, যার ফলে যে নাক জাম হওয়া বা অস্বস্তি ভাবটা সেটা অনেকটা কমে যাবে। এবং এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে ক্লোরফেনিরামাইন ম্যালিট, এটাকে বলা হয় অ্যান্টি অ্যালার্জিক এজেন্ট, যেটা কী করবে, বিভিন্ন রকম অ্যালার্জির সিমটমসগুলো রয়েছে, যেগুলো একটু আগে বললাম, নাক দিয়ে জল পড়া, নাকটা জাম হওয়া, গলা খুসখুস ভাব, এগুলোর থেকে কিন্তু অনেকটা আরাম দেবে। এই কফ সিরাপটা যে ডোজ, সেটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। যেমন মনে করুন 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য যে ডোজটা এই সিরাপটা দেওয়া হয়, প্রতি 5 ml করে দিনে 3 বার খাবার পর দেওয়া হয় এবং খাবার পর কোনো রকম জলপান বা তরল খাবার সেবন করতে দেওয়া হয় না। এছাড়া এই সিরাপটা সেবন করার আগে ভালো মতো ঝাঁকিয়ে নেওয়ার কথা বলা হয়। এবং 12 বছর থেকে বা 12 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে যে ডোজ, সেটা 5 ml থেকে 10 ml এর ডোজ হয়ে থাকে দিনে 3 বার করে, এবং কন্টিনিউ 3 থেকে 5 দিন এই কফ সিরাপটা সেবন করার পরামর্শ দেওয়া হয়। মনে রাখবেন, এই কফ সিরাপটা সেবন করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এই কফ সিরাপটা সেবন করার পাশাপাশি অনেকের কমন সাইড এফেক্টস কিন্তু কিছুটা দেখা যায়। যেমন মনে করুন নৌসিয়া মানে বমি ভাব, ভমিটিং মানে বমি হয়ে যেতে পারে, লস অফ অ্যাপিটিট মানে হচ্ছে ক্ষুধামগ্ন হতে পারে, হেডেক মানে মাথা ব্যথা হতে পারে। এবং সেফটি অ্যাডভাইস হিসেবে মনে রাখবেন, যারা মদ্যপান করেন তাদের ক্ষেত্রে এই সিরাপটা অসুবিধাজনক হতে পারে, তার জন্য ডাক্তার পরামর্শ গ্রহণ করবেন। প্রেগনেন্ট মহিলাদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ সবার আগে গ্রহণ করতে হবে। ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে এটা নিরাপদ রয়েছে যদি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। ড্রাইভিংয়ের ক্ষেত্রে অনিরাপদ রয়েছে। কিডনিতে যাদের সমস্যা রয়েছে তারা এই সিরাপটা সেবন করতে পারবেন যদি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এবং লিভারে যদি কোনো সমস্যা থাকে সেই ব্যক্তির ক্ষেত্রে এই অ্যাসকোরিল ডি প্লাস কফ সিরাপটা অনিরাপদ। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর প্রত্যেকটা টপিক শিক্ষণীয়মূলক হিসেবে গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।